এটা কিন্তু আপনার ওয়াইফাই মানে মোবাইল অ্যাপস এর মাধ্যমে অপারেটিং করতে পারবেন। আচ্ছা, মোবাইল দিয়ে আমি সবকিছু কন্ট্রোল করতে পারবো। অনেক সময় দেখা গেল বাসায় কাজের বুয়া থাকে, প্রপারলি পারে না অপারেটিং করতে, বা বাচ্চারা কেউ আছে, মুরব্বি কেউ আছে, আপনি বললেন যে কাপড়টা দিয়ে দাও, বাকি কাজ আমি করব, মোবাইল দিয়ে সব করতে পারবো। আর হচ্ছে এটা কিন্তু 8 কেজি ক্যাপাসিটি, দেখতে ভিতরে জায়গাটাও খুবই চমৎকার। স্যামসাং কিন্তু দিচ্ছে বর্তমানে 20 বছর মোটর ওয়ারেন্টি, মানে আপনারাও ইউজ করবেন, আপনার সন্তানরাও পরবর্তী প্রজন্ম এটা ইউজ করতে পারবে। 9 কেজি দেখুন, যারা একটু বিগ ফ্যামিলি চাচ্ছেন হচ্ছে বড় কাঁথা কম্বল ওয়াশের জন্য, স্যামসাং এর একটা প্রোডাক্ট, তাদের জন্য এটা হাইড্রোলিক দেওয়া আছে। এটা হচ্ছে 3 কেজি ক্যাপাসিটি। এটার মধ্যে আপনার ওয়াশও হবে প্লাস স্পিনও হবে, মানে পানি যদি আপনি চিপড়াতে চান, আর স্পেশাল ডিসকাউন্টে পড়বে মাত্র 6000 টাকা। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। সিরিজ বরাবরের মতো আমরা চলে আসলাম হোলসেল ইমার্ট মোহাম্মদপুর শিয়া মসজিদের একটি ব্রাঞ্চে। সো মূলত আমরা এই ব্রাঞ্চ থেকে গ্লোবাল ব্র্যান্ডের যে সকল ওয়াশিং মেশিন গুলো রয়েছে, এই ওয়াশিং মেশিন গুলোর দাম, প্রাইস, টেকনিক্যাল ফিচার এবং এগুলোর অফার সম্পর্কে মূলত আজকে ভিডিওটি করব। সো যারা আসলে রিজনেবল প্রাইসে এইসব পণ্যগুলো পারচেস করতে চাচ্ছেন, সো তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি খুবই স্পেশাল হবে। তো বরাবরের মতো আমাদেরকে আজকে এই ভিডিওটি মেক করতে হেল্প করবে এই ব্রাঞ্চের নাইম ভাই। সো গাইস, কথা বলছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম নাইম ভাই, কেমন আছেন? জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া। তো এখন তো শীতকাল চলে আসলো, তো ওয়াশিং মেশিন তো সবারই প্রয়োজন, এখন সবারই প্রয়োজন অবশ্যই। আর ওয়াশিং মেশিন এখন সারা বছরই নিত্যদিনের একটা প্রয়োজনীয় একটা প্রোডাক্ট। রাইট। ওয়াশিং মেশিনের উপর কি ধরনের অফার আপনারা প্রোভাইড করছেন? আমরা তো সবসময় বেস্ট অফার দিয়ে থাকি গ্রাহকদের। আচ্ছা, আর এখন বেস্ট প্রোডাক্ট গুলো আমরা নিয়ে আসছি, যেটা হচ্ছে লং টাইম সার্ভিস দিবে আপনাদের। ওকে, প্রত্যেকটা প্রোডাক্টই আপনার দীর্ঘ 2 যুগের জন্য আপনি ইউজ করতে পারবেন রিল্যাক্স। আচ্ছা। আর পাশাপাশি যারা ভিডিও দেখবে তাদের জন্য কি রাখছেন? অবশ্যই আপনার যারা ভিডিও বেশি দেখবেন, শেয়ার করবে, তাদের জন্য রয়েছে এই গিফটটা। সর্বোচ্চ যারা শেয়ার করবে তাদের জন্য আমরা এই গিফটটা পাঠিয়ে দেব। আচ্ছা, এই গিফটটা আপনারা পাবেন হচ্ছে, আপনারা ভিডিওটি দেখবেন, ভিডিওটি দেখে দেন শেয়ার করবেন, শেয়ার করে এই শেয়ারের স্ক্রিনশটটা আমাদের ফেসবুকে মেসেজ করে দিবেন। মেসেজ করে দিলে যারা সর্বোচ্চ শেয়ারকারী হবেন তাদের মধ্যে থেকে 8-10 জনকে আমরা এই গিফটটা দিব। তো ওকে ভাইয়া, শুরু করি। আমরা প্রথমে কোনটা থেকে স্টার্ট করব? আমরা প্রথমে দেখাতে পারি স্যামসাং এর কোরিয়ান ব্র্যান্ড। দেখতে পারেন স্যামসাং এর খুবই প্রিমিয়াম একটা প্রোডাক্ট আসছে। এটা হচ্ছে 8 কেজি ক্যাপাসিটি। 8 কেজি ক্যাপাসিটি। এটা কিন্তু আপনার ওয়াইফাই মানে মোবাইল অ্যাপস এর মাধ্যমে অপারেটিং করতে পারবেন। আচ্ছা, মোবাইল দিয়ে আমি সবকিছু কন্ট্রোল করতে পারবো। অনেক সময় দেখা গেল বাসায় কাজের বুয়া থাকে, হ্যাঁ রাইট, প্রপারলি পারে না অপারেটিং করতে, বা বাচ্চারা কেউ আছে, মুরব্বি কেউ আছে, রাইট। তাদেরকে আপনি বললেন যে কাপড়টা দিয়ে দাও, বাকি কাজ আমি করছি। রাইট, মোবাইল দিয়ে সব করতে পারবে। স্মার্ট লাইফ। হ্যাঁ, স্মার্ট প্রোডাক্ট। আর হচ্ছে এটা কিন্তু 8 কেজি ক্যাপাসিটি, দেখতে ভিতরে জায়গাটাও খুবই চমৎকার। আর স্যামসাং কিন্তু দিচ্ছে বর্তমানে 20 বছর মোটর ওয়ারেন্টি। 20 বছর মোটর ওয়ারেন্টি, হ্যাঁ, মানে আপনারাও ইউজ করবেন, আপনার সন্তানরাও আর পরবর্তী প্রজন্ম এটা ইউজ করতে পারবে। আর এটা কিন্তু হোম সার্ভিস দিবে 1 বছর ফ্রি অফ কস্টে, আর বাকি সময় আপনার সার্ভিস চার্জ নিতে পারেন। এভরিথিং অল পার্টস এরও 1 বছর ওয়ারেন্টি আছে। আচ্ছা। এটা প্রাইসটা হচ্ছে 58900 টাকা, স্পেশাল ডিসকাউন্ট রয়েছে। এটা পড়বে মাত্র 53900 টাকা। মাত্র 53900 টাকায় 8 কেজি ওয়াশিং মেশিন, ওয়াইফাই কন্ট্রোল। 9 কেজি আরেকটা হয় সেম কালার, ওটা আবার ওয়াইফাই ছাড়া। ওটা প্রাইস হচ্ছে আপনার 64900 টাকা। ওটার প্রাইস হচ্ছে 64900, বাট ওটা স্পেশাল ডিসকাউন্ট আমি রাখতে পারবো হচ্ছে 58900 টাকা। 58900 টাকা 9 কেজি। আচ্ছা, এরপর দেখা হচ্ছে লাইফ টাইমের প্রোডাক্ট। আচ্ছা, এটা লাইফ টাইম মোটর ওয়ারেন্টি দিচ্ছে হায়ার ব্র্যান্ড। হায়ার ইনভার্টার সব প্রোডাক্টে লাইফ টাইম মোটর ওয়ারেন্টি। যতদিন প্রোডাক্ট আপনার বাসায় আছে, যে কোনো সমস্যা হবে মোটরের কোম্পানি দেখবে। যে কয়েকবার মোটর নষ্ট হলে চেঞ্জ করে দিবে। আর আদার্স পার্সন সার্ভিস থাকবে 1 বছর ফ্রি। এটার মধ্যে 7 কেজি, 8 কেজি, 9 কেজি, 10 কেজি, 12 কেজি। আচ্ছা, যারা বড় সাইজে চান কম্বল, কাঁথা কম্বল ওয়াশ করেন, 12 কেজিও আছে, দেওয়া যাবে। আমি যদি 7 কেজির প্রাইসটা বলি, হোয়াইট কালার, খুবই প্রিমিয়াম একটা প্রোডাক্ট। এটার প্রাইস হচ্ছে 45900 টাকা। এটা স্পেশাল ডিসকাউন্টে রাখা যাবে 41900 টাকা। 41900 টাকা। এটা কিন্তু ফিটিং বাংলাদেশের সব জায়গায় ফ্রি। আমাদের ওয়াশিং মেশিন গুলো যে কোনো জায়গা থেকে ইনস্টলেশন ফ্রি পাবে, ঠিক আছে? আর 1 সপ্তাহের জন্য ডেলিভারি ফ্রি থাকবে। চমৎকার। এরপর রয়েছে হচ্ছে হায়ার 9 কেজি। এটার প্রাইস হচ্ছে 58900 টাকা। স্পেশাল ডিসকাউন্টে রাখা যাবে 53900 টাকা। 53900 টাকা। হ্যাঁ, হায়ারে কিন্তু ভিতরে জায়গাটা খুব ভালো থাকে, ওয়াইড থাকে, যার কারণে ভালোভাবে রোটেট হয়, ঘুরে ওয়াশটা ভালো হয়। আর এগুলো কিন্তু সবগুলি গরম পানি হবে, আর 85% ড্রাই করবে, যার কারণে একদম শুকিয়ে দেবে কাপড়, একদম শুকিয়ে দেবে। এগুলো হচ্ছে ফ্রন্ট লোডিং। অনেকের দেখা গেলো মাজায় সমস্যা থাকে, মনে করে যে উপর দিয়ে কাজ করলে ইজি হয়, তাদের জন্য টপ লোডিং আছে। টপ লোডিং, রাইট। টপ লোডিং আমাদের স্যামসাং, হায়ার, শার্প, ওয়ালপুল, গ্লোবাল সব টপ ব্র্যান্ডই আছে আমাদের কাছে। এটা যদি স্যামসাংটা দেখাই, 9 কেজি দেখুন, যারা একটু বিগ ফ্যামিলি চাচ্ছেন হচ্ছে বড় কাঁথা কম্বল ওয়াশের জন্য, স্যামসাং এর একটা প্রোডাক্ট, তাদের জন্য এটা হাইড্রোলিক দেওয়া আছে।
এটা প্রাইসটা হচ্ছে আপনার 47,900 টাকা। ওকে, এটা স্পেশাল ডিসকাউন্টে রাখা যাবে হচ্ছে 42,900 টাকা। 42,900 টাকা। এটা কিন্তু 10 বছর মোটর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 1 বছর পার্টস এন্ড ফ্রি সার্ভিস। 1 বছর পার্টস এন্ড ফ্রি সার্ভিস। আর এটা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম সার্ভিস পাবেন আপনি। হোম সার্ভিস। হ্যাঁ, আরেকটা বড় সাইজের প্রোডাক্ট দেখাই। এটা হচ্ছে 12 কেজি। 12 কেজি ভিতরে জায়গাটা দেখেন, বড় বড় কম্বলগুলো ওয়াশ করে, বিশাল জায়গা। ওরে বাবা, বিশাল জায়গা। বিশাল জায়গা। যারা লন্ড্রি ব্যবসা করতে চান তারা করতে পারেন, রাইট। এটার প্রাইসটা যদি আমি বলি, হায়ারও কিন্তু 10 বছর দিচ্ছে মোটর ওয়ারেন্টি, 1 বছর পার্টস এন্ড ফ্রি সার্ভিস, টেম্পার গ্লাস, খুবই স্ট্রং টেকনোলজি দেওয়া সবগুলোতে। তো প্রাইস হচ্ছে 46,900 টাকা। এটা স্পেশাল ডিসকাউন্টে 42,900 টাকা পড়বে। 42,900 টাকা, হ্যাঁ। এবং বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি, ফ্রি হোম ডেলিভারি। ওকে, এখন তো চমৎকার একটা জিনিস দেখাবো। যারা দেখা গেলো ছোট ফ্যামিলি বা ব্যাচেলর, আচ্ছা, ছোট ওয়াশিং মেশিন চাই, যে কাপড় থাকে তো খুবই ঝামেলার একটা জিনিস, রাইট রাইট। পারিশ্রমিকও লাগে, পরিশ্রমও লাগে এবং সময়ও লাগে। সময় বাঁচানোর জন্য ছোট একটা স্মার্ট প্রোডাক্ট। এটা হচ্ছে 3 কেজি ক্যাপাসিটি। 3 কেজি ক্যাপাসিটি। এটার মধ্যে আপনার ওয়াশও হবে প্লাস স্পিনও হবে, মানে পানি যদি আপনি চিপড়াতে চান সেই স্পিনের ব্যবস্থাও আছে। আচ্ছা, ভিগো ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। এটাতে 2 বছর থাকবে মোটর ওয়ারেন্টি। এটা প্রাইসটা হচ্ছে 8,000 টাকা। 8,000 টাকা। জি, এটা আপনার সুবিধা হচ্ছে কি যে কোনো জায়গায় ক্যারি করা যায়। আপনি ওয়াশরুমে নিয়ে গেলেন, বারান্দায় নিয়ে গেলেন ওয়াশ করতে, রান্নাঘরে খুব ইজি, একদম ইজি ক্যারি করা যায়, একদম ইজি। মানে বালতির মতো আপনি ইউজ করতে পারবেন। বালতির মতো ইউজ করতে পারবেন, রাইট। জাস্ট খালি আপনার বিদ্যুতিক লাইনটা থাকলেই হবে। হ্যাঁ হ্যাঁ, বিদ্যুৎ লাইন থাকলে হবে। আরেকটা জিনিস বলি, ওয়াশিং মেশিন অনেকে মনে করে খুব বেশি কারেন্ট খায়, কিন্তু আসলে কিন্তু না। আচ্ছা, টপ লোডিং গুলো সর্বোচ্চ 100 থেকে 150 টাকা বিল আছে মাসে, মাত্র 100 থেকে 150 টাকা। হ্যাঁ, ফ্রন্ট লোডিং এ 200 থেকে 250 টাকা বিল। 250 টাকা। আচ্ছা, এইটার প্রাইস এটা তো 50-60 টাকা বিল আসবে মাসে হাইস্ট। এটা প্রাইসটা আমি বলি 8,000 টাকা প্রাইস, আর স্পেশাল ডিসকাউন্টে পড়বে মাত্র 6,000 টাকা। মাত্র 6,000 টাকা। 6,000 টাকা এই প্রোডাক্টটা আপনি পেয়ে যাবেন। তাহলে তো সবাই নিতে পারবে। আচ্ছা, অনেকে গিফটের জন্য নেয়, নিউবর্ন বেবি হলে মাকে গিফটের জন্য নেয়। রাইট রাইট রাইট। আবার অনেকে সারপ্রাইজ দিতে পারে। রাইট রাইট। এখন দেখাচ্ছে হচ্ছে ওয়ালপুল, আমেরিকান ব্র্যান্ড, ওয়ালপুলের প্রোডাক্ট। ওয়ালপুলের মধ্যে আমাদের 7.5 কেজি, 9.5 কেজি হবে। ওকে, দুইটা ক্যাটাগরি হয়, একটা হচ্ছে শুধু কুল ঠান্ডা পানির, আর একটা হচ্ছে ঠান্ডা গরম। দুইটা পানি দিবে, ঠিক আছে। ওয়ালপুল এটা হচ্ছে শুধু ঠান্ডা পানিরটা। ঠান্ডা পানিটার প্রাইস হচ্ছে আপনার 31,490। ওকে, এটা স্পেশাল ডিসকাউন্টে রাখা যাবে 28,990 টাকা। 28,990 টাকা। আর গরম পানিটা যদি নেন ওটা 37,000 টাকা দাম, ওটা ডিসকাউন্টে রাখা যাবে হচ্ছে 34,000 টাকা। 34,000 টাকা। যারা ছোট ফ্যামিলি চাচ্ছেন হচ্ছে অটোমেটিক ঝামেলা মুক্ত প্রোডাক্ট গুলো, ছোট ফ্যামিলির জন্য হায়ার একটা সুন্দর প্রোডাক্ট নিয়ে আসছে। ওকে, মাত্র 7 কেজি ক্যাপাসিটি। মাত্র 7 কেজি ক্যাপাসিটি। দেখতে পারেন 7 কেজি হলো 3-4 জনের ফ্যামিলির জন্য এটা এনাফ। আর এটা ফুল অটোমেটিক হওয়ার কারণে আপনি জাস্ট প্রোগ্রাম দিয়ে আপনি ঘুমান, রান্না করেন, বাকি কাজ সে কিন্তু অটোমেটিক করে। এগুলো অটোমেটিকের সুবিধা হচ্ছে এটা। আচ্ছা, একবার ওয়াশ করবে, তারপর রিওয়াশ করবে, খোলানোর কাজ সবই করে নেবে, ঠিক আছে। এটা প্রাইসটা যদি আমি বলি 26,000 টাকা প্রাইস, স্পেশাল ডিসকাউন্টে পড়বে মাত্র 24,000 টাকা। মাত্র 24,000 টাকা স্পেশালি 7 কেজি ওয়াশিং মেশিন। 7 কেজি ওয়াশিং মেশিন, চমৎকার। আর সবচেয়ে বেশি সেলিং যেটা বাংলাদেশে, শার্পের প্রিমিয়াম একটা প্রোডাক্ট। এটা ছিল না আমাদের কাছে, গতকালকে আসছে। আচ্ছা, এটার প্রাইসটা আমি দেখাচ্ছি। এটা এখন প্রাইসিংও করেন, লুকটা দেখুন আপনি, জাস্ট আউটলুকটা দেখুন, বুঝতে পারবেন। চমৎকার। এটা কিন্তু জাপানিজ টেকনোলজি ইউজ করে, দেখেন, জেট টেকনোলজি। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আর আউটলুক এখানে একটা মিররের মতো দেওয়া আছে, হাইড্রোলিক দেওয়া আছে। এর প্রাইস হচ্ছে 31,900 টাকা। এটা স্পেশাল ডিসকাউন্টে পড়বে মাত্র 28,900 টাকা। মাত্র 28,900 টাকা। জি, শার্পের 8 কেজি না, 8 কেজি ক্যাপাসিটি। ওকে, শার্পের আরেকটা প্রিমিয়াম প্রোডাক্ট হবে যেটা খুবই রেয়ার, পাওয়া যায় না সহজে। এটা হচ্ছে আপনার ইন্দোনেশিয়ান প্রোডাক্ট। ইন্দোনেশিয়ান, জি জি, এটা দেখতে পারেন। এটা কিন্তু লুকটাই ডিফারেন্ট, রাইট। হ্যাঁ, এটা কিন্তু আরেকটা সুবিধা আছে, এটা যে এয়ার ড্রায়ার আছে। এয়ার ড্রায়ার কাজ হচ্ছে আপনার পুরো 100% শুকানোর কাজ করবে। আচ্ছা আচ্ছা, পুরোটাই। যে এখানে অপশন আছে এয়ার ড্রাই, তাছাড়া অনেকগুলো অপশন দেওয়া আছে এখানে, স্পিডি, ব্ল্যাঙ্কেট, বেবি কেয়ার সবকিছু আছে। কালারটাও অনেক অসাধারণ একটা কালার। এটার প্রাইসটা হচ্ছে আপনার 37,000 টাকা, আর স্পেশাল ডিসকাউন্টে মাত্র 34,000 টাকা এটা আমরা দিয়ে দিই। মাত্র 34,000 টাকা এটা পাওয়া যাবে। জি জি, চমৎকার। অনেকে আছে একটু কম প্রাইসের মধ্যে বড় সাইজের চাই, তাদের জন্য দুইটা প্রোডাক্ট আছে আমাদের। একটা হচ্ছে 10 কেজি ওয়ালটন, এটা হচ্ছে সেমি অটো বলে। এগুলো যেমন অটোমেটিক সব কাজ অটো করবে, এটা হচ্ছে সেমি অটো। আচ্ছা, যেখানে একটু টাইম দেওয়া লাগে বাট শারীরিক পরিশ্রমটা কমাবে। এখানে একটা জায়গায় আপনি ওয়াশ করবেন, আচ্ছা, ওয়াশ করার পর রিওয়াশও এখানে, খোলানোর কাজও এখানে করবে। আবার যখন পানিটাকে আপনি চিপড়াতে চাবেন, যে শুকানোর কাজ, সেখানে এই চেম্বার দিতে হয়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এখানে দিলে পানিটা ঝরে যাবে। রাইট। এই দুইটা কাজ আছে, দুইটা কাজটা জাস্ট খালি এখান থেকে এখানে নিয়ে করতে হয়, জাস্ট এতটুকুই না, এতটুকুই। এটার প্রাইস হচ্ছে 16,490 টাকা। ওকে, এটা স্পেশাল ডিসকাউন্টে পড়বে হচ্ছে বরাবর 15,000 টাকা। বরাবর 15,000 টাকা। চমৎকার। কয় কেজি এটা? এটা 10 কেজি ক্যাপাসিটি। এটাতে কিন্তু আপনি কাঁথা কম্বল যারা আছে, এই সামনে শীত আসছে, যে কম্বল ওয়াশ করতে হবে, তার জন্য ভালো একটা প্রোডাক্ট হবে। রাইট রাইট রাইট।
আর যারা হচ্ছে স্পিনারটা চায় না, শুধু ওয়াশই দরকার, চাপ চিপাতে পারবেন হাতে, তার জন্য নিয়ে এসে ওয়ালটনের এটা 8 কেজি ক্যাপাসিটি, 8 কেজি শুধু ওয়াশার, জাস্ট ওয়াশার, এটা শুধু ওয়াশ করবে, খোলাবে, আর চিপড়ানোর সময় আপনি হাতে নিয়ে নিলেন, এটা আপনার ইচ্ছা। রাইট। এটাতে কিন্তু 5 বছর মোটর ওয়ারেন্টি, 1 বছর পার্টস এন্ড সার্ভিস আচ্ছা ওয়ারেন্টি। সেটা প্রাইস হচ্ছে 11,850 টাকা। এটা তো খুব বেশি অফার নেই, এটা আমরা রাউন্ড 11,000 করে দেবো, বরাবর 11,000 টাকা 11,000 করে দেবো। ওকে। তো আপনাদের শোরুমে যদি কেউ সরাসরি আসতে চায় কিভাবে? আমাদের লোকেশন হচ্ছে মোহাম্মদপুর রিং রোড, শিয়া মসজিদের ঠিক অপোজিটে, এটা জাপান গাজেটের অপোজিট হয়। আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনি যোগাযোগ করলে আমরা ইজি লোকেশন বলে দেবো। ওকে। আরেকটা কথা বলি, আপনার মাত্র 10% অ্যাডভান্স করে বাংলাদেশের যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারি করতে পারবেন, আপনার ফুল টাকা দেওয়া লাগবে না, 10% দিবেন, বাকিটা আপনি ডেলিভারির পর দিতে পারবেন। মানে আপনি যে পণ্যটাই নিবেন কিন্তু আপনার অ্যাডভান্স পুরোপুরি করা লাগবে না, মাত্র 10% টাকা দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি পণ্যটা পাওয়ার পর পেমেন্ট করতে পারবেন। জি জি, তাহলে তো নিশ্চিন্ত, ধরা করার কোনো চান্সেস নাই। অবশ্যই। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। থ্যাংকস ফর ওয়াচিং। আল্লাহ হাফেজ।